ভাবেন যে নাক ডাকা তো সাধারণ একটা ব্যাপার, তাহলে আপনি ভুল করেছেন। নাক ডাকা কিন্তু কোনো ক্ষেত্রে জটিল রোগের ইঙ্গিত হতে পারে, বা যদি আপনি আগে থেকেই কোনো রোগের শিকার হন তা বাড়তে পারে। তাহলে আজকের স্বাস্থ্যবার্তায় থাকছে নাক ডাকার কারণ ও সমাধান। নাক কান গলা চিকিৎসক দেবশ্রী রায় বলেন, চলতি ভাষায় যাকে নাক ডাকা বলে সেই শব্দটা কিন্তু নাক থেকে আসে বললে ভুল হবে, বরং শব্দটা তৈরি হয় নাক আর গলার মাঝখানের অংশ থেকে। সেখানে বাতাসের গতিবিধি কোনোভাবে বাধা পেলে শব্দের সৃষ্টি হয়। চিকিৎসা বিজ্ঞান বলেন, নাক ডাকা রোগের কারণে ঘুমের ভেতর মৃত্যুও হতে পারে, যাকে বলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। নাক ডাকা বন্ধের সমাধান। অ্যালকোহলকে না বলুন। অ্যালকোহল জিভের পেশিগুলোকে শিথিল করে দেওয়ার কারণে শ্বাস প্রশ্বাসের নালী সংকুচিত হয়ে পড়ে। তাই অ্যালকোহল পান থেকে বিরত থাকুন। ধূমপান ছাড়তে হবে। ধূমপানের কারণে এমনিতেই শ্বাস প্রশ্বাসজনিত কিছু জটিলতা তৈরি হয়। আবার ধূমপান থেকে টারবাইনেটস নামে নাকের বিশেষ এক ধরনের টিস্যু স্ফীত হয়ে যেতে পারে। এ থেকে শ্বাস প্রশ্বাসের জটিলতা সৃষ্টি হয়। ধূমপানের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে নাক ডাকার সমস্যা সৃষ্টি হয়, তাই ধূমপান ছাড়ুন। মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত পরিমাণে মশলাযুক্ত খাবার খেলে পাকস্থলীতে বেশি মাত্রায় অ্যাসিডের প্রতিক্রিয়া শুরু হতে পারে। অনেক গবেষণা থেকে দেখা গেছে এ জাতীয় সমস্যার সঙ্গে নাক ডাকার সম্পর্ক আছে। অতিরিক্ত ওজন কমান। অতিরিক্ত ওজন নাক ডাকার সবচেয়ে সাধারণ কারণগুলোর একটা। আপনার ওজন যত বেশি হবে নাক ডাকার আশঙ্কা তত বেশি বাড়তে থাকবে। অতিরিক্ত মোটা মানুষের কিন্তু নাক ডাকার সমস্যা বেশি। ওজন কমানোর করুন। শোয়ার ভঙ্গি বদলান। যার নাক ডাকে তারা চিত হয়ে বিছানায় পিঠ ঠেকিয়ে শোয়ার অভ্যাসটা বাদ দিয়ে দিতে হবে। নাক ডাকা ব্যক্তিকে যে পাশে থাকেন সে কাত করে দিন, আর দেখবেন নাক ডাকছে না। ছাড়া বিছানা পরিষ্কার রাখতে হবে। শ্বাসনালীতে ধুলাবালি জমলেও মানুষ নাক ডাকে। এছাড়া নাক ডাকার সাথে আরও কিছু জিনিসের সম্পর্ক রয়েছে। তা হলো নাকের ভিতরে শ্বাস চলাচলে বাধা প্রাপ্তি হলে, বয়সের সাথে সম্পর্ক রয়েছে, শ্বাসকষ্টজনিত সমস্যা থাকলেও সে নাক ডাকতে পারে। স্থায়ী সমাধান। নানা পরামর্শ বুদ্ধিতে কাজ না হলে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। সুস্থ থাকুন, ভালো থাকুন, নাক ডাকা সমস্যা থেকে মুক্ত থাকুন।